হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো থাম্বনেল দেখে বা টাইটেল পড়ে তোমরা বুঝেই গেছো যে আমি ভেবেছি যে রেগুলার ভ্লগ করবো, মানে ডেইলি ভ্লগ করব, মানে 7 দিনে 7টা না হলেও অন্তত 5টা ভ্লগ তো করবোই, আমি এটাই ভেবেছি। আর তোমাদের রেসপন্সও পেয়েছি অনেক ভালো, সো আই এম ভেরি হ্যাপি। আর আমি আগেও একবার ভেবেছিলাম আগের বছরে যে ডেলি ভ্লগ করবো, বাট ওটা আর হয়নি পসিবল করাটা পড়ার জন্য অ্যান্ড অল। বাট এবার আমি ভেবেছি হ্যাঁ, আমি যখন পড়বো পড়ার টাইমটা আলাদা রেখে বাকিও তো দিন কাটাই এখানে সেখানে, টুকটাক যেতেই থাকি, জিমে যাই, পড়তে যাই, অ্যান্ড বাকি আরও অনেক কিছু যা যা করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর ব্যাস ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি তোমাদের রেসপন্সটাই সব কিছু আর কি, আমার কাছে তো তোমরা সাপোর্ট করো। আমি পারলে মানে ডেলিও ভ্লগ দিতে পারি, আবার একদিন পরে পরেও ভ্লগস দিতে পারি। সো এখন এখানে একদম আমাদের এখানে মেঘ ডাকছে, রেনি ওয়েদার। আর আমি জাস্ট এখন ফ্রেশ হয়ে এলাম স্নান টান করে। সো এখন আমি আমার স্কিন কেয়ার করবো, অ্যান্ড দেন যা যা করবো সব কিছু তোমরা দেখতে পাবে। অ্যান্ড যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করতে ভুলো না যে কীরকম লাগলো না লাগলো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টার লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানেও চেক আউট করতে পারো তোমরা। সো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। সো এই জাস্ট আমি স্নান করে এলাম। সো এখন আমি আমার স্কিন কেয়ার করবো। আমি কি কি ইউজ করছি সেগুলো তোমার সাথে শেয়ার করে দিচ্ছি। অ্যাট ফার্স্ট আমি এই সিরামটা ইউজ করবো, এটা এম ক্যাফিনের একটা সিরাম, আর এটা আমার স্কিনের জন্য লাইক খুবই ভালো, এম ক্যাফিন গ্রিন টি সিরাম। সো এটা আমি অনেকদিন ধরে ইউজ করছি, অলমোস্ট ওভার। আর এটা অনেকই বেশি ভালো আমার স্কিনের, মানে আমার স্কিন টাইপে খুব বেশি স্যুট করে। তোমাদের যদি অয়েলি অ্যাকনি প্রোন স্কিন হয়ে থাকে তাহলে তোমরা ডেফিনেটলি ট্রাই আউট করতে পারো এই সিরামটাকে। অ্যান্ড দেন আমি এই ময়শ্চারাইজারটা ইউজ করব, এটা হলো একটা প্লামের গ্রিন টি ময়শ্চারাইজার। সো তোমরা যে কোনো অ্যাপ থেকে কিনতে পারো, বাট আমি মানে এগুলো কিনেছিলাম হোপফুলি ক্যাশ কারো থেকে কিনেছিলাম। সো তোমরা এই ওয়েবসাইট থেকে কিনতে পারো, নায়কা, অ্যামাজন, ফ্লিপকার্ট, যেখান থেকে খুশি তোমরা কিনতে পারো। দেন আমি একটুখানি প্লামের গ্রিন টি ফেস মিস্টটা দিয়ে দেবো, একটুখানি রিফ্রেশিং লাগে ফেস মিস্ট দিলে, ব্যাস আর কিছুই না। সো এক্ষুনি মাম্পি মাসি বাড়ি গেল, ফুল টুল গাছে, আমাদের এই গাছটায় অনেকগুলো ফুল হয়, তো সেই ফুলগুলোকে তুললো, মানে আমরা তুলে রাখি, বাট যেগুলো বেঁচে যায় সেগুলো মাম্পি মাসি তুলে তারপরে নিয়ে যায় পুজো দেওয়ার জন্য। আর সকালে 3টে-4টের মধ্যে আমাদের ফুলমূল শেষ হয়ে যায়, সব টেনে টেনে ওই বাইরে রোডের ওই সাইড দিয়ে নিয়ে নেয়। যাই হোক, সো আমাদের পেছনেও গাছ আছে, ওখানে সুন্দর ওই থোকা টগর গাছ, এটা একটা টগর গাছ, আর পিছনের থোকা টগর যেটা বলে সেটা হয়, জবা গাছও আছে, তোমাদের সাথে শেয়ার করব। আর ব্যাস আজকে লাঞ্চে কি মেনু আছে না আছে সেটা দেখি। আর বৃষ্টি তো সেরকম হচ্ছে না, থেমে গেছে। আর আজকে বাপি তাড়াতাড়ি বাড়ি চলে আসবে অফিস থেকে, যা হবে না হবে সব কিছুই তোমরা দেখতে পাবে। সো আজকে আমার লাঞ্চে আছে হলো পাবদা মাছ, ডাল, ভাত, আর এটা এঁচোড় আলুর তরকারি, মাই ফেভারিট। সো আমি তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিই। লাঞ্চটা করে নেওয়ার পরেই মনি ফোন করেছিল, আমার পাশেই আমার যে ফ্রেন্ড থাকে ও আসবে, তারপরে আমরা গল্প করব, ছাদে যাব, ঘুরবো, আনন্দ করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সো দেখতে থাকো ব্লগটা। সো আমার লাঞ্চ ডান, ভাই দুষ্টুমি করছে। আর এখন আমি একটু পড়ে নেব, পড়ে নেওয়ার পরে মনি এলে আমরা যা যা করব না করব তোমরা সব দেখতে পাবে। বাট এখানে একটা পায়ের ছাপ কি করে এলো? পায়ের ছাপের মতো দেখতে লাগছে না এটা?
হাসছিস কেন? আমার ভয় লেগে গেছে। বাট এখানে পায়ের ছাপ কি করে? একবার দেখো কত জোরে বৃষ্টি পড়ছে। আমি একটু ছাতে এলাম পরে টরে নিয়ে, অ্যান্ড দেন দেখো অনেক জল জমে গেছে, কারণ হাঁপিয়ে গেছি, কারণ খুব বৃষ্টি হয়েছে, অনেক দিন ধরে টানা বৃষ্টি হয়েছে, কিন্তু আশপাশটা অনেক বেশি গ্রিনারি হয়ে গেছে। সো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা করে আশপাশটা দেখিয়ে দিচ্ছি। সব কিছু দেখো, কত কত গ্রিনারি আমার বাড়ির এখানে। ও এখন আমি হাঁটছি কিছুই না, এমনি, কারণ কি মনি আসতে পারলো না, তখন বৃষ্টি হচ্ছিলো, এখন হয়তো ঘুমিয়ে টুমিয়ে গেছে, আমি আর ওই জন্য কল টল করিনি। আর ব্যাস, আজকে দেখি জিম যাবো কি না বিকেলবেলা, কোনো ঠিক নেই, কারণ আমার আজকে পুরো মানে যে একটা রেগুলার একটা পার্ট থাকে যে এই এই জিনিসগুলো কমপ্লিট করব পড়ার, তো ওর মধ্যে পুরোটা আমার কমপ্লিট হয়নি। অবভিয়াসলি এত তাড়াতাড়ি তো হয় না, অনেকটা বড়ই পার্ট থাকে। সো যদি কমপ্লিট করে ফেলতে পারি একটু পরের মধ্যে, তাহলে ওই 7টা সাড়ে 7টা নাগাদ যেতেও পারি, নাও যেতে পারি। যদি না যাই কি করব, ঘরে কিছু স্ন্যাক্স বানাবো বা কি খাবো, কিছু অর্ডারও করতে পারি। আর ভাইকে এখন পড়াতে এসছে ওর টিচার, সো ভাই নিচে পড়ছে। যাও পাখি বলো, হাওয়া ছলো ছলো, ছায়া জানে না রে কাছ, আমি কি আমাকে হারিয়েছি বাকে, রূপ কথা নাচ কানাচ, আঙুলের জলে ঝরে চুনাকি, জলে হারিয়েছি গান শোনাকি, জাল নাই গল্পেরা কথা মেঘ, যাও মেঘ চোখে রেখো আবেগ, যাও পাখি বলো, হাওয়া ছলো ছলো, ছায়া জালে না রে কাছ, ধরো যদি হঠাৎ সন্ধে তোমার দেখা আমার সঙ্গে, মুখোমুখি আমরা দুজন, মাঝখানে অনেক বারণ,
বিকেলে আমরা লুচি আর আলুর তরকারি খাবো, তো তাই জন্য মা রান্না করছে। মানে বেশি স্পাইসি না, নর্মাল জিরে, টমেটো, হলুদ, লঙ্কা, জাস্ট একদম অল্প কিছু, বেশি কোনো ইনগ্রিডিয়েন্টস না, নর্মাল। সাদা আলু নাকি এমনি? লুচি আর সাদা আলুর তরকারি। রিসেন্টলি এই তুলসী গাছটা পুঁতেছে এখানে, আর এত তাড়াতাড়ি বৃষ্টি বৃষ্টি হয়েছে না, বড় হয়ে গেছে। হাওয়াতে এই গাছটার সাথে একটা ইরাম মতো লাঠি বাঁধা ছিল, ওটা পড়ে গেছে। আর এটা আরেকটা তুলসী গাছ, আর এটা তো টগর গাছ তোমাদের দেখিয়েছি। আমার গরম গরম লুচি আর তরকারি রেডি, ঝটপট করে খেয়ে ফেলি। তো গাইস, আমার পড়া এখন জাস্ট শেষ হলো, 10:30 বাজে। আমি ডিনার করব অ্যান্ড দেন কালকে তোমাদের সাথে আমার নাইট স্কিন কেয়ার রুটিনটা খুবই ইজি, সিম্পল। সো প্রোডাক্টগুলো কালকে শেয়ার করে দেবো তোমাদের সাথে। আর ব্যাস, এখন রাত্রিবেলা 11টার সময় অ্যাকচুয়ালি আমি আমার সব ইনস্টিটিউটের যারা ফ্রেন্ডস আছে সবাই মিলে ভিডিও কলে গল্প করি, অ্যান্ড ব্যাস খুব মজা হয়, আনন্দ হয়। আবার ইনস্টিটিউটে যখন যাবো, স্যাটারডে সানডে ক্লাস থাকে, তখনও আমি ভ্লগ করব। আর তোমরা বলো কিরকম লাগছে আমার ভ্লগিং স্টাইল, বা তোমাদের কি ভাল লাগছে কি ভাল লাগছে না, বা কিছু সাজেস্ট যদি তোমরা করতে চাও ডেফিনেটলি ডেসক্রিপশন বক্সে লিখে দিও। আর ডিনারে কি করব আর কিছু দেখালাম না, কারণ যেটা মানে লাঞ্চে ছিল সেটাই, খালি মাছটা অন্য, মানে ওই কি বলে, কি একটা মাছ আছে এখন, কাটা পোনা বা এরম কিছু একটা, ওই পেটির মাছ যেটাকে বলে। সো ওটা আমার খেতে খুব ভাল লাগে, দুপুরেরটাও আমার খুব ফেভারিট ছিল। সো ব্যাস, এখন সব বই খাতাগুলোকে জাস্ট এখন গুছিয়ে রাখলাম, আর কিছুই না বেশি বলার। সো বাই বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি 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 কোনো সাজেশন থাকে ডেফিনেটলি আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। চাইলে আমাকে ফলো করতে পারো ইনস্টাগ্রামে। আর আমার রনিতের একটা চ্যানেল আছে যেটার নাম হলো রশনিত ব্লগস, যেটার ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো আমি। সো সেটাও চেক আউট করতে পারো, হোপফুলি তোমাদের ভালো লাগবে। সো বাই বাই, লাভ ইউ অল, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ।